হ্যালো ফ্রেন্ডস, ব্যাক টু মাই চ্যানেল সাদেশ রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ছোলা বুটের একটি সহজ রেসিপি। তো এই ছোলাগুলো এখানে আমি 250 গ্রাম ছোলা নিয়েছি। এগুলো 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে এখন আমি একটু পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি ছোলা বুট রান্না করার জন্য কিছুটা তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা লাল লঙ্কা। আর লঙ্কাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে তুলে রাখবো ডেকোরেশনের জন্য। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর অবশিষ্ট তেলের ভিতরে এখন আমি ছোলা বুট রান্না করার জন্য দিয়ে দিচ্ছি এলাচ এবং দারুচিনি এলাচটাকে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো আমার একটু লাল হয়ে ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা এবং দিয়ে দিচ্ছি আদা বাটা। বাটা মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি পেঁয়াজের সঙ্গে এই মশলাগুলো একটু ভেজে নেব। এখন ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আবারও আমি পেঁয়াজের সঙ্গে এই মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব সামান্য একটু পানি অ্যাড করে। পানিটা দিয়ে মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ছোলা বুটগুলো আমি সিদ্ধ করে পানি দিয়ে ধুয়ে ছাঁকনির ভিতরে রেখে দিয়েছিলাম। এখন আমি ছোলা বুটগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট করে রেখেছিলাম। টমেটো পেস্টটা অ্যাড করে দিলাম। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে তোমরা আমার ভিডিওটি স্কিপ করে দেখবে না, অবশ্যই ফুল ওয়াচ করো। আর যারা ভিডিও দেখো কমেন্ট করো, লাইক দাও না, তাদেরকে বলবো অবশ্যই লাইক দিবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স এবং দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ভেজে রাখা জিরা গুঁড়ো। দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে ছোলা বুটগুলো। আমাদের ঘরের সবাই এই ছোলা বুট খেতে পছন্দ করে খুবই। আপনাদের কাছে কার কাছে ছোলা বুট পছন্দ এবং খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।